হ্যালো ফ্রেন্ডস, আগের ভিডিওতে আমরা সমার্থক শব্দ কী এবং তার উদাহরণ এটার পার্ট ওয়ানটা জেনেছিলাম। আজ আমরা সমার্থক শব্দের উদাহরণের পার্ট টুটা জেনে নেব। তাহলে শুরু করি। গৃহ, গৃহের অনেকটা নাম আছে। সমার্থক শব্দ কী? সমার্থক শব্দ হলো যে শব্দ একই অর্থ প্রকাশ করে, তাকে বলা হয় সমার্থক শব্দ। গৃহ, নিকেতন, ঘর, ভবন, নিলয়, আগার, আশ্রম, আলয়, আবাস, নিবাস। গৃহের অনেকটা নাম আছে, আপনি যেটাই বলবেন সেটা একটাই অর্থ প্রকাশ করে, গৃহ। আপনি যদি ভবন বলেন তাহলে সেটাই বুঝাবে গৃহ। যা বলবেন এখান থেকে সবই অর্থ গৃহ হবে। গ্রাম, পল্লী, গা, পাড়াগা। পথ, সরণি, রাস্তা, মার্গ। শহর, নগর, নগরী, পুরী। পুকুর, সরোবর, জলাশয়, সরসী, দীঘি। কন্যা, মেয়ে, পুত্রী, তনয়া, পুতা, আত্মজা, দুহিতা, দুলালী, নন্দিনী। পিতা, বাবা, জন্মদাতা, জনক, পিতৃদেব, বাপ। ভ্রাতা, ভাই, অগ্রজ, সহোদর। স্বামী, পতি, প্রভু, কর্তা, সহচর, প্রাণেশ্বর, ভর্তা। বন্ধু, মিত্র, সহচর, সখা, সাথী, সুহৃদ। পুত্র, সন্তান, আত্মজ, ছেলে, নন্দন, তনয়। মাতা, মা, জননী, অম্বা, জন্মদায়িনী, স্তন্যদায়িনী, গর্ভধারিণী। ভগিনী, বোন, সহোদরা, শ্বশা, ভগ্নী। স্ত্রী, ললনা, অঙ্গনা, মহিলা, মানবী, জায়া, পত্নী, ভার্যা। চাকর, বান্দা, নফর, ভৃত্য, সেবক। পশু, জীব, জন্তু, বন্যপ্রাণী, জানোয়ার। সিংহ, পশুরাজ, কেশরী, মৃগেন্দ্র, হরযক্ষ। কুকুর, সা, সারমেয়, কুকুর। হস্তি, হাতি, গজ, করি, মাতঙ্গ, দিরোদ। পাখি, পক্ষী, বিহগ, খগ, বিহঙ্গম, খেচর, বিহঙ্গ। গরু, ধেনু, গো, গাভী। ব্যাঘ্র, বাঘ, শের, শার্দুল। অশ্ব, ঘোড়া, তুরঙ্গম, বাজি, ঘোটক। রাত্রি, রজনী, রাত, নিশিথিনী। ত্রিজামা, নিশা, বিভাবরী, যামিনী। অন্ধকার, তম, তমিশ্রা, তিমির, আধার। ছাত্র, বিদ্যার্থী, পড়ুয়া, শিষ্য, শিক্ষার্থী। রাজা, নৃপতি, ভূপতি, নরপতি, মহিপতি, ক্ষেতিপতি, পৃথিশ, ভূপাল। ঈশ্বর, ভগবান, বিধাতা, পরমেশ্বর, বিধি, স্রষ্টা, জগদীশ্বর, বিভু, ধাতা। ভালো, উত্তম, শ্রেষ্ঠ, উৎকৃষ্ট, উপাদেয়। কূল, সৈকত, বেলা, তট, তীর। যুদ্ধ, লড়াই, দ্বন্দ্ব, রণ, সংগ্রাম, সমর, আহব। সরস্বতী, শারদা, বাগদেবী, বীণাপাণি, বিদ্যাদায়িনী, বাগীশ্বরী, মহাশ্বেতা, জ্ঞানদা। পদ্ম, শতদল, কমল, পঙ্কজ, সরসীজ, কমলিনী, উৎপল, সরোজিনী, সরোজ, নলিনী। মৌমাছি, অলি, মধুপ, মধুকর, ভ্রমর, ভৃঙ্গ, দিরেফ। আনন্দ, প্রীতি, হ,
হর্ষ সুখ আহ্লাদ সন্তোষ, মৃত্যু তিরোধান লোকান্তর চিরনিদ্রা মহানিদ্রা পঞ্চত্ব প্রাপ্তি মরণ তিরোভাব, শিব মহাদেব পশুপতি হর মহেশ্বর ভূতনাথ শূলপানি ভুলানাথ শঙ্কর, ইচ্ছা বাসনা কামনা ইপ্সা বাঞ্ছা স্পৃহা লিপ্সা স্বাদ অভিরুচি। আমি জানি আমি আপনাদেরকে যে সমার্থক শব্দগুলো বলেছি আপনারা বুকে পাবেন, কিন্তু আপনাদের কষ্ট একটু কম করার জন্য আমি এই সব আপনাদেরকে ভিডিওতে বলছি। যদি আমার এই চেষ্টাটা আপনাদের একটু হলেও কাজে লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। থ্যাংক ইউ, থ্যাংকস ফর ওয়াচিং।